আপনারা অবশ্যই ভিডিওর প্রথমে দেখে গেছেন যে আজকে আমি আপনার সামনে কী নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কিন্তু একটি পাওয়ারফুল একটি ড্রিল মেশিন নিয়ে হাজির হয়েছি। এটি একটি অন্যরকম ড্রিল মেশিন বানানোর চেষ্টা করেছি আমি, যেটা জাস্ট একটু মজা করেই বানালাম ড্রিল মেশিনটা। আপনার সাথে একটি ড্রোন মোটর, ড্রোন কন্ট্রোলার, সব কিছু ড্রোনের কন্ট্রোলার দিয়ে কিন্তু আমি এই ড্রিল মেশিনটা আজকে আমি আপনার সামনে বানিয়ে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ড্রোন মোটর প্লাস হচ্ছে এই কন্ট্রোলার দেখতে কিন্তু, এবং দেখতে কিন্তু খুবই সুন্দর কিন্তু পাওয়ারফুলের মনে হচ্ছে। সো আমরা প্রথমে এই সুইচটা অন করি, তারপরে এই নবটা ঘুরাই, তাহলে কিন্তু এটা চালু হয়ে যাবে। আপনাদের একটু দেখাই যে এটা কীভাবে চালু হয়। আপনারা তিনটা সাউন্ড দেখতে পাচ্ছেন। তারপর এই নকটা ঘুরলে কিন্তু এটা কিন্তু চলা শুরু করবে। যাই হোক, আমি এখন চালালাম না, কারণ আমি কথা বলতেছি। যারা ফেসবুকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই একটি শেয়ার করে দিবেন, অ্যান্ড অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। অ্যান্ড যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এরকম নিত্য নতুন অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য এবং এই পাওয়ারফুল একটি ড্রিল মেশিন বানানোর জন্য। তাহলে চলুন কথা বাড়ে আজকে ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথমে এরকম একটি ব্রাশলেস মোটর প্রয়োজন। আমি নিয়েছি 2450 কেবি একটি ব্রাশলেস মোটর। দেখতে পাচ্ছেন এতে মোটর 3টা তার থাকে। এটি হচ্ছে ড্রোন মোটর ইউজ করা হয়, খুবই হাই আরপিএমে কিন্তু এই মোটরগুলো। সো আমি আজকে এটা দিয়ে বানিয়ে দেখাবো 1450 কেবি, এবং সাথে একটি দরকার হচ্ছে ইএসসি প্রয়োজন, 30 এমপিয়ার একটি ইএসসি। এটিও আপনি মার্কেটে ইজিলি পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে আরেকটি হচ্ছে আপনার সার্ভো টেস্টার প্রয়োজন, এটা আমি পরে দেখাচ্ছি। সো আমি 3টা তার ইজিলি কিন্তু আমি 3টা পয়েন্ট ইজিলি দিয়ে লাগিয়ে নিচ্ছি। শুধু মাঝখানের কারোটা হচ্ছে মাঝখানের পয়েন্ট বাদে যদি উল্টো হয় তাহলে কিন্তু মানে 2টা তার সাইডে 2টা তার আপনার উল্টায় লাগিয়ে দিলে কিন্তু আবার ঠিকভাবেই চলাচল করবে। এটি হচ্ছে একটি সার্ভো টেস্টার, এটাও আপনার মার্কেটে ইজিলি কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু সবগুলো পার্টস কিন্তু ঢাকা গুলিস্তান নবপুরের ইব্রাহিম মার্কেট থেকে কিন্তু কিনে এনেছি। সো আমি ফার্স্টে আমি সার্ভো টেস্টারের উপরে কভারটা খুলে নিচ্ছি, কারণ হচ্ছে আমার রেগুলেটরটা আমি আলাদা করে লাগিয়ে নিব। যারা এখন আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করেন প্লিজ সিধা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি শেয়ার দিয়ে দেবেন, অ্যান্ড হচ্ছে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সো আমি দেখতে পাচ্ছেন এই ওপরের রেগুলেটরটা কিন্তু আমি এখন খুলে নিব। দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু অনেকগুলো পিন রয়েছে, আমার পিনগুলোর কাজ পরে বলে দিব। আমি এখন ফার্স্ট রেগুলেটরটা আমি খুলে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে 3টা পয়েন্টে আমরা কিন্তু 3টা তার জয়েন দিয়ে আবারও সেম পয়েন্টে কিন্তু আমরা লাগিয়ে দেবো। অবশ্যই এটা থেকে মার্কিং করা আছে, পজিটিভ মার্কিং দেখে আপনি ইজিলি করতে পারবেন। সো আমি এখানে মাঝখানের পজিটিভটা দিয়ে দিয়েছি, আমার সাইডে 2টা কালো দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের মার্কিং করা আছে সেই জন্য। সো আমরা 3টাতে তার জয়েন দিয়ে নিয়েছি, এবং ঠিক একইভাবে কিন্তু আমরা আগের মতো করে যেভাবে খুঁজছি ঠিক সেভাবে কিন্তু আমরা লাগিয়ে নেব। সো আমি এক এক করে কিন্তু এটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবেই দেখে কিন্তু লাগাবেন, না হলে কিন্তু সার্কিট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। উল্টাপাল্টা লাগানোর চেষ্টা করবেন না। যাই হোক, সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু লাগিয়ে নিচ্ছি আমরা। সো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে এই ভুলগুলো আর না করার চেষ্টা করব। যাই হোক, অ্যান্ড ভিডিওতে অবশ্যই সবাই একটি লাইক দিয়ে দেবেন। তো তারপর আমি বলেছিলাম যে আমাদের মোটরের যেই তার 2টা আছে, যে ঠিক যদি উল্টা ঘুরে, এই মোটর উল্টা ঘুরে তাহলে এই যে এই তারটা এই পাশে নেবেন, এই তারটা এই পাশে আনবেন, তাহলে কিন্তু মোটরটা আবার ঠিক ভালোভাবে কিন্তু ঘুরে যাবে। তো আপনার এটা দেখে লাগিয়ে নেবেন। সো এটাতে কোনো মার্কিং করা নেই, সো আপনার যেভাবে ইচ্ছে সেভাবে লাগাতে পারেন। তো তারপর আমাদের এরকম একটি পিভিসি পাইপ প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি এবং মাঝখানে সিদ্ধ করে নিয়েছি তার বার করার জন্য। এটা আমি দেখালাম না, কারণ এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, কারণ এগুলো সবাই পারে, এই জন্য আমি কিন্তু এটা দেখালাম না। সো আমি এক এক করে কিন্তু এটা ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, এবং মোটরটা ঠিক আমি এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি, এবং এটাতে একটি ক্যাপ দ্বারা কিন্তু আমি এটাকে লাগিয়ে নিব। ঠিক এভাবে করে আমি এখন লাগিয়ে নেব, এবং এটাতে ভালোভাবে কিন্তু সুফলগুলো দ্বারা আটকে দিব, যাতে কোনোভাবে যাতে লিক মানে ছুটে না আসতে পারে। কারণ আমি এটাকে মোটরটা জয়েন দিব, যে ব্রাশলেস মোটরটা আছে 1400 কেবি, 2450 কেবির ওই ইয়াটা আমি জয়েন দিব। সো আমি এখানে 4টা চাতাল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ 4টাতে আমরা 4টা নাট জয়েন দিব। 4টা নাট আমরা এখানে লাগিয়ে নিব। সো আমি এক এক করে কিন্তু নাটগুলো লাগিয়ে নিচ্ছি। আপনার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মশলা দেখবেন, তাহলে কিন্তু আপনার বাসা বাড়িতে কিন্তু খুব সহজে কিন্তু এরকম একটা ড্রিল মেশিন কিন্তু বানাতে পারবেন। আমি এর আগে অনেকগুলো কিন্তু ড্রিল মেশিন বানিয়েছি, বাট এরকম ব্রাশলেসের মোটরটা একটু খরচ বেশি। বাট অনেকে বলতে পারেন যে এই দামে তো আমি বাজার থেকে কিনতেই পারি, কিন্তু এটা হচ্ছে নিজে বানানো, তাও কম খরচ নেই। আমার প্রায় 700 থেকে 800 টাকার মতো খরচ পড়ে গেছে, 800 না 900 টাকা সম্ভবত। যাই হোক, রাউন্ড ফিগার 1000 টাকার মতো খরচ পড়ে গেছে। সো আমি এই দেখতে পাচ্ছেন এই পাশে যেই সার্ভো টেস্টার মানে যে সার্ভো মোটরটা আছে, যে এটা আমরা একটা এই পাশে তারটা বের করে নিলাম, এবং এটা হচ্ছে আমার ব্যাটারির তার। সো আমি এখন হিট গানের মাধ্যমে এটাকে একটু রাউন্ড ফিগার করে নিব। দেখতে পাচ্ছেন আমি হিট গানের মাধ্যমে এটাকে রাউন্ড ফিগার করে নিচ্ছি। এই যে চাপ দিলে কিন্তু এটা একটু গোলাকার আকৃতির হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা দেখতে কিন্তু এরকম হচ্ছে।
সো আমাদের এটাই এরকমই প্রয়োজন। সো এটার মতো করে ঠিক আমি ব্যাটারি লাগানোর জন্য আরেকটি পার্টও কিন্তু আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম, এবং এটাতে মাঝখানটি সিদ্ধ করে নিয়েছি। সো আমি এটাকে আগে থেকে করে নিয়েছি, কারণ এটা যদি ভিডিওতে দেখা যায় তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সো আমি স্কেল দ্বারা এটাকে এই সাইজ বরাবর কিন্তু আমি এটাকে কাট করে নিব, একটু বাঁকা করে লাগাবো, তাহলে কিন্তু হাতে কিন্তু ধরতে কিন্তু গ্রিপটা ভালো পাওয়া যাবে। সো আমাদের এরকম 3টি ব্যাটারি আছে লিথিয়াম ব্যাটারি। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন এক পাশের নেগেটিভ অ্যান্ড পজিটিভটা আমরা একসাথে লাগিয়ে নিয়েছি। ঠিক এই পাশের পজিটিভ এবং নেগেটিভটা একসাথে লাগিয়েছি, তাহলে কিন্তু আমাদের 12 ভোল্ট হয়ে গেল। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। ঠিক এই যে এটা পজিটিভ এবং এটা নেগেটিভ, আমাদের 12 ভোল্ট ব্যাটারি ইজিলি হয়ে গেল। সো সাথে আমরা একটি বিএমএস ইউজ করে নিচ্ছি। এই ব্যাটারির পজিটিভটা ঠিক এই পাশে পজিটিভ এবং বিএমএসের নেগেটিভটা ব্যাটারির নেগেটিভে জয়েন দেব, এবং হচ্ছে আমি উপরে সার্কিট ডায়াগ্রামটা দিয়ে দেবো, আপনি ওইখান থেকে দেখে নিতে পারেন। হচ্ছে বি1টা হচ্ছে ব্যাটারি এই পাশে মাঝখানে পয়েন্ট হতে সোল্ডারিং করে দিব, এবং বি2 হচ্ছে ব্যাটারির মাঝখানে পয়েন্ট হতে সোল্ডারিং করে দিব। আপনারা উপরে যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন, ডায়াগ্রামটা দেখে কিন্তু আপনারা কানেকশনটা করে নিতে পারেন। সো আমি এইখানেই দেখতে পাচ্ছেন এই যে এই পাশে আমরা দুটি তার বের করে নিচ্ছি ব্যাটারির জন্য। পরবর্তীতে আমরা যে ইএসসিতে কানেকশনটা করব ব্যাটারি কানেকশনটা, সো আমি এই দুটি তার আমরা কি করব, এই যে বিএমএসে যে পাওয়ার পজিটিভ এবং পাওয়ার নেগেটিভ ঠিক এই পাশে আমরা জয়েন দিয়ে নিব। তারপর আমরা একটি পাওয়ারফুলের চার্জিং মডিউল প্রয়োজন। সো এই চার্জিং মডিউলটা ঠিক আমি এই পাশে ঢুকিয়ে আমরা যে বিএমএসে যে পাওয়ার পজিটিভ পাওয়ার নেগেটিভ আমরা কিন্তু আমরা জয়েন দিয়ে নিব, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, কিন্তু আমি আপনাকে আবার বুঝিয়ে দেবো। যাই হোক, আপনার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ, লাগানো কিন্তু শেষ। আমি এটাকে আর দেখালাম না, কারণ এটা সবাই পারবে। না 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 বুঝতে আপনারা ভিডিওটা একটু ক্রস করে দেখে নিন। সো আমি এই পাশে নেগেটিভ তারটা খুলে নিচ্ছি, কারণ আছে আমাদের সুইচের একটি তার জয়েন দিতে হবে, এই জন্য আমি এটাকে খুলে নিলাম। ঠিক আছে। তা এখন আমরা কি করব, এই যে এটা ভিতর দিয়ে ঢুকিয়ে দিব, এবং কালো তারটা আমরা সুইচের জন্য রেখে দিব। সো আমি এই যে বের করে নিলাম, এবং সুইচের মিডল পয়েন্টে আমরা এটাকে সোল্ডারিং করে দিব, তাহলে আমাদের সুইচটা অন করলে মোটরটা চলবে আর কি। যাই হোক, তো এখন আমি আরেকটি তার কিনবো সুইচের অপর প্রান্তে জয়েন দিয়ে আমরা যে পয়েন্টটা থেকে তারটা খুলেছিলাম ঠিক ওই পয়েন্টে আবার লাগিয়ে দিব, ঠিক আছে। এই পয়েন্টে কিন্তু আমি আবার লাগিয়ে দিব, যেই পাশে আমরা তারটা খুলেছিলাম ব্ল্যাক তারটা, কালো তারটা। তো লাগানো শেষ। এখন আমরা এটাকে এখন আমরা এই যে ইএসসিতে কানেকশন দিলে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু রেডি। সো আমাদের 80% কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি যে ইএসসিটা এটার ভিতরে পাইপটার ভিতরে ঢুকিয়ে এখন আমরা এই যে ব্যাটারির সাথে সংযুক্তটা করে দিলাম, ঠিক এই যে এই পাশে ক্লিপের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ইজি ওয়ে কিন্তু কাজটা হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন। সো আমি এর আগের যেই লিঙ্কগুলো আছে, মানে এই যে ড্রিল মেশিন মারছিলাম DC775 মোটর দিয়ে, সো ওইটার লিঙ্কগুলো কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ওগুলো কিন্তু খুবই হাই পাওয়ারফুল ছিল। সো এই ড্রোন মোটরটা বানানোর একটা নতুন আইডিয়া পেলাম, তাই এটাকে বানিয়ে আপনারা দেখলাম। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। সো এখন আমরা সার্ভো টেস্টারটা কী করবো, এই যে সার্ভো টেস্টার জয়েন দিয়ে নেব। এটার উপরের প্রান্তে যেই পাশে সুইচটা আছে ঠিক এই পাশে কিন্তু আপনার দেখে লাগাবেন, 3টা পয়েন্টে ঠিক এইভাবে আমরা লাগিয়ে নেব। আপনার আমার ভিডিও থেকে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না আশা করছি। সো এখন আমি সুইচটা ক্লিক করলাম, প্রথমে 2টা সাউন্ড হবে, তারপর একটা সাউন্ড হবে, তাহলে বোঝা যাবে যে আমাদের মোটরটা রেডি। তো দেখতে পাচ্ছেন, একটু চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু কাজ করছে গাইস, কিন্তু খুব হাই পাওয়ারফুল, মানে হাই আরপিএমে কিন্তু এই মোটরটা খুবই ভালো কাজ করে। আপনারা ভিডিও শেষে বা প্রথমে কিন্তু দেখে নিচ্ছেন যে এটা কেমন কাজ করে। সো আমি এই যে ইয়াটা আছে রেগুলেটরটা, আমরা এটাকে উপরের প্রান্তে জয়েন দিয়ে নিব, ঠিক এভাবে করে জয়েন দিলাম, এবং এটাকে দেখতে পাচ্ছেন এখন নোবটাও লাগিয়ে দিলাম, এবং এটাকে ভিতরে ঢুকিয়ে আমরা এখন ক্লোজ করে দিব, তাহলে কিন্তু আমরা 100% কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ইজিলি। সো এটাকে এখন আমরা ভিতরে দিয়ে কিন্তু আমরা এখন এটাকে ক্লোজ করে দিব। সো দেখতে পাচ্ছেন ঠিক এই পাশে বসালাম। এখন আমি এটাকে সুফাগুলো লাগাবো না, যদি আমাদের পরবর্তীতে খুলতে হয়, এই জন্য আমি এখন এটাকে সুফাগুলো লাগাবো না, পরবর্তীতে সুফাগুলো লাগিয়ে দিব। এখন আমরা সাইডের বর্ডারগুলো কিন্তু আমরা সাদা প্লাস্টিকের বোর্ড দ্বারা কিন্তু আটকে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কিন্তু একটি। সো আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ, এখন আমাদের টেস্ট করা পালা। দেখতে পাচ্ছেন এখন আমি একটি ড্রিল চক টেনেছি বাজারে, এটা আমার ড্রিল চকটা প্রায় 220 থেকে 250 টাকা এবি রাখছে, সঠিক খেয়াল নাই। সো আমি ড্রিল চকটা লাগিয়ে নিব। ড্রিল চকটা লাগানো শেষ হলে আমরা এখন একটু চালিয়ে তারপর কিন্তু ট্রাই করে দেখব, তারপর কিন্তু আমরা একটু ড্রিল বিটও ইউজ করব। তো আমরা এখন ড্রিল বিটটা লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ড্রিল বিটটা লাগানো শেষ হলে আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে টাইট করে নিব। এটা টাইট করে কিন্তু এটা যন্ত্রপাতির সাথে দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আমার লাগানো শেষ, এখন এটা চালু করলাম,
এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ইজিলির মধ্যে হাত জাস্ট রাখছি আর কিন্তু ড্রিলটা হয়ে যাচ্ছে। জাস্ট আমি এটা উপরে রাখছি আর ড্রিলটা হয়, আমি কিন্তু কোনো স্পিড কিন্তু কিছুই বাড়াচ্ছি না, জাস্ট উপরে রাখছি আর ড্রিলটা হয়ে গেছে। একদম নর্মালি কিন্তু আমি ভিডিওটা করছি, বা আপনারা কথা যে আমি স্পিড করছি না, খুবই হাই পাওয়ারফুল কিন্তু ড্রিলটা আমি একটু কমাইয়া ইউজ করি। যদি এটাকে ফুল পাওয়ারফুল ইউজ করি তাহলে অনেক ভালো কাজ করবে। দেখতে পাচ্ছেন এখানে একটি সলিড কার্ড, তো এই কার্ডটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ছিদ্র হয়ে যাচ্ছে। তাও কিন্তু আমি ফুল স্পিড দেই নাই, ফুল স্পিড দিলে কিন্তু আরও ভালো হবে। দেখতে পাচ্ছেন হাই স্পিড, কত ভালো কিন্তু আপনার ড্রিল হচ্ছে, খুবই অসাধারণ। নিজের ঘরে বানানো জিনিস কিন্তু চালাতে কিন্তু অনেক ভালো লাগে। তো ফার্স্ট আমরা সুইচটা দিলাম, তারপর 3টা সাউন্ড হবে, 3টা সাউন্ড হবে কিন্তু এটা কিন্তু ইজিলি চালু হবে। তারপর আমরা এই নোবটা ঘোরালে কিন্তু এটাকে হাই পাওয়ারফুল কন্ট্রোল, মানে এটাকে কিন্তু ইজিলি কিন্তু কন্ট্রোল করা যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ড্রিল হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু চাইলে কিন্তু বাসাবাড়ি কিন্তু ইজিলি বানিয়ে দেখতে পারেন, খুবই হাই পাওয়ারফুল কিন্তু একটি ড্রিল। তো আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকবেন। এরকম নিত্য নতুন অ্যান্ড ইন্টার্নশিপ ভিডিও কিন্তু আমি নিয়মিত আপলোড করে থাকি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আর একটু দেখিয়ে দিই, কারণ এটা দিয়ে কিন্তু আপনার প্রায় টিনও কিন্তু ড্রিল করা যায় খুব ইজিলি। আমরা কাঠের ড্রিল বিট দিয়ে কিন্তু আমরা টিনও কিন্তু আমরা সিদ্ধ করতে পারবো খুবই ইজিলি ভাবে। দেখতে পাচ্ছেন আমি জাস্ট টিনের উপর রাখবো আর ড্রিল কিন্তু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।